হ্যালো বন্ধুরা, ভক্ত ইটিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকের মেনুতে কি আছে দাদা ভাই বলুন। তো বন্ধুরা, আজকের মেনুতে কি আছে সম্পূর্ণ তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আজকের মেনুতে কি আছে। আজকের মেনুতে আছে 2 পিস পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট পাড়া মিনি বেগুন নিয়ে নিয়েছি। মিনি বেগুন মানে হচ্ছে ছোট পাড়া একটা বেগুন নিয়ে নিয়েছি। আর আছে সঙ্গে মাংস ঝোল, ঠিক আছে। আর ভাতটা কিন্তু এই চালের ভাত নয়, আজকে আছে বাসমতি রাইস, ঠিক আছে। বাসমতি চালের রাইস আছে আজকে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের পানিশমেন্টটা কিন্তু দেখতেই হবে, না হলে কিন্তু তোমরা বিশাল কিছু একটা মিস করে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে পানিশমেন্ট কি হতে চলেছে তোমরা বুঝতে পারবে। আর ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমরা যখন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, বেশি বক বক না করে ঝটপট শুরু করে দিই। 1 2 3 স্টার্ট। সত্যি আজকে খাবারটা সত্যি ভালো। আর আজকে তোমাদের বৌদিমণি রান্নাটা কিন্তু ফাটাফাটি করেছে, আজকে রান্নাটা ফাটাফাটি হয়েছে। তো আজকে চিকেনের সাথে আবার লেগও আছে, ঠিক আছে। দেখো সব লেগ আছে।
ও বৌদি ভাই জিতে গেছে। তো বন্ধুরা দেখলে পুরো চেটে পুটে মেরে দিলাম। রান্নাটা হেভি হয়েছিল আর বাসমতি চালের রাইস ছিল, বাবা দেখতে হয় নাকি, পুড়িয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পেলে বৌদি ভাই আজকে হেরে গেছে, আর কিছু তো বলার নেই। এর পানিশমেন্টটা কি হচ্ছে শুধু দেখো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা এক্ষুনি পানিশমেন্ট নিয়ে চলে আসছি। তো বন্ধুরা আমরা পানিশমেন্ট নিয়ে চলে এলাম আবার। তো দেখো পানিশমেন্টে কি আছে, বৌদিমণির কপালে কি ঝুলছে। টানাং, পেঁয়াজ, ঠিক আছে? যেটা কাটলে পরে চোখে আসে জল, সেটাই এখন বৌদি ভাইয়ের যাবে পেটে, কেমন হবে ফল, ঠিক আছে? নাও। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খাওয়া যায়, চোখ দিয়ে কান্না আসবে আজকে। নাও, কান্না আসবে নাকি আসবে সেটা দেখা যাবে। ঠিক আছে, তাড়াতাড়ি আমাকে আজকে পেঁয়াজ শাস্তি দিয়েছে, কাঁচা পেঁয়াজ খেয়ে আমাকে কান্না করাবে পুজোর সময়। একটু জোরে বলো, নাহলে তোমার আওয়াজটা ওখানে যাচ্ছে না। ও, তা পুজোতে তোমরা কে কে জামা প্যান্ট কিনলে কমেন্টে জানিও, ঠিক আছে? আমি কিন্তু কিনিনি, দাদাভাই এখনো কিনে দেয়নি, ঠিক আছে? আমার এখনো শাড়ি মাড়ি হয়নি, ঠিক ও, আছে? কমেন্টে জানিও কেউ কেউ কে কে কিনেছো, কেউ কেউ কিনে নাই, হ্যাঁ, ঠিক আছে? বৌদিমণি দেবে কি নে মনে হচ্ছে। তা আমাকে কাঁচা পেঁয়াজ খেয়ে এমনি কান্না আসছে না, তার জন্য কাঁচা পেঁয়াজ খাচ্ছি, শাস্তি পেয়েছি। তো ঠিক চলো। আছে। হ্যাঁ। হুম। ও মা, হুম। আজ। খাও খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখতেই পেলে বৌদিমণির পানিশমেন্ট, ঠিক আছে? বৌদিমণি এখন কি হাল যে হবে তা বুঝতেই পারবে বৌদিমণি, ঠিক আছে? তো আমরা
পরের ভিডিও নিয়ে আবার চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তো বন্ধুরা, টাটা।